আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদেরকে নাটোরের একজন ভাই, ওনার নাম হচ্ছে মাসুদ ভাই। তো উনি আমাদেরকে প্রায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল প্রায় 38,000 টাকার প্রোডাক্ট অর্ডার করছে, একটি পিসি এবং ওনার একটি ট্রেনিং সেন্টার আছে। তো ট্রেনিং সেন্টারের জন্য উনি কিছু মালামাল কিনছে, মাদারবোর্ড থেকে ধরে সবগুলা। তো উনি আমাকে রিকোয়েস্ট করছে যে ওনার যে পিসিটি আছে এটির আমরা রিভিউ দেওয়ার জন্য। তো এটি এখন অ্যাসেম্বলিং করা হচ্ছে এবং এটি প্রায় রেডি হয়ে যাবে, তো আমরা রিভিউ দিব। তো আপনারা যারা ভাবতেছেন 16,500 টাকার ভিতরে আপনারা প্রায় 6 জেনারেশনের কোর i3 8GB DDR4 ভালো মানের র্যাম দিয়ে আসুসের বোর্ড দিয়ে একবারে কম প্রাইসের মধ্যে আপনারা সবচেয়ে বেস্ট একটি পিসি কিনতে যাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। অথবা এই পিসিতে কী থাকতেছে 16,500 টাকার ভিতরে আমরা আজকে আপনাদেরকে টোটাল A to Z দেখাবো। তাহলে আপনারা যারা ভাবতেছেন কম প্রাইসে পিসি কিনবেন আপনাদের অনেকটাই উপকার হবে। তো প্রথমত আমরা আমাদের আজকে যে পিসিটি, এই পিসিটি যে ভাই অর্ডার করছে ওনার সাথে আমরা এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে ওনার প্রথম ইনভয়েসটি, আর এখানে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মাসুদ ইন্টারনেট ওনার দোকানের নাম, আর এখানে হচ্ছে নিচে ওনার মোবাইল নাম্বার। উনি নাটোর থেকে অর্ডার করছে। তো এটি হচ্ছে ওনার যে প্রোডাক্টগুলো প্রথমত অর্ডার করছিল 41-এর 2টি মাদারবোর্ড, 2টি প্রসেসর, তারপরে এই প্রোডাক্টগুলো অর্ডার করছিল 3টি SSD। তো ওনার যে নর্মাল যে প্রোডাক্টগুলো ছিল ট্রেনিং সেন্টারের জন্য। আর এটি হচ্ছে ওনার দ্বিতীয় ইনভয়েস। এই ইনভয়েসে আপনারা দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে একটি কোর i3 6 জেনারেশনের একটি মাদারবোর্ড আমাদের কাছ থেকে অর্ডার করছে। তো এই হচ্ছে ওনার টোটাল পিসি প্রাইস আসছে 36,800 টাকা। 3টি পিসির প্রোডাক্টের মালামাল আর একটি পিসি। তো উনি যে পিসিটি অর্ডার করছে এটি হচ্ছে 16,500 টাকার ভিতরে। তো 16,500 টাকার ভিতরে কী প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত এটি হচ্ছে কেচিং। আমরা অ্যাপটেকের কেচিং ওনাকে আমরা দিয়ে দিছি এই পিসি প্যাকেজের মধ্যে, ছোটোর মধ্যে খুবই ভালো মানের একটি কেচিং। তারপর আমরা এই কেচিংয়ের মধ্যে আপনারা 2টি SSD এবং 2টি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এবং এই কেচিংটি আকারে ছোট বড় সব বোর্ডই আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারবেন। তো কম প্রাইসের মধ্যে এটি খুবই ভালো মানের এবং একটি কেচিং। তারপর হচ্ছে আমরা ওনাকে একটি হাই পাওয়ারের গেমিং পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজে দিয়ে দিছি 16,500 টাকার ভিতরে। কোরিয়ান SSD দিয়ে দিছি খুবই ভালো কোয়ালিটির। তবে আপনারা যারা WD SSD নেবেন ওই ক্ষেত্রে এর প্রাইস আরও 200-300 টাকা কম পড়বে। তারপর আমরা ওনাকে যে মাদারবোর্ডটি দিছি এর মডেল আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি। এর মডেল হচ্ছে আসুসের H110M-F। এটি হচ্ছে আসুসের 6-7 জেনারেশনের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের মধ্যে আপনারা 6-7 জেনারেশনের আপনারা প্রসেসর ব্যবহার করতে পারবেন এবং পেন্টিয়াম প্রসেসরও ব্যবহার করতে পারবেন 6 জেনারেশনের। এবং এই মাদারবোর্ডটি অনেকটাই ভালো মানের। এর পিছনের দিকে টোটাল USB পোর্ট আছে 6টি। আমি আপনাদেরকে দেখাচ্ছি পিসিটি প্রায় 6টি USB পোর্ট আছে। এর মধ্যে USB 3.0 পোর্ট আছে আর 2.0 পোর্ট আছে 4টি। PS2 কিবোর্ড মাউসের পোর্ট দেওয়া আছে, আপনারা PS2 কিবোর্ড মাউসও এর মধ্যে ব্যবহার করতে পারবেন। আর আমরা একটি হিটসিনের একটি আপনারা দেখতে পাচ্ছেন 2666 মেগাহার্টসের DDR4 র্যাম আমরা দিয়ে দিছি, 8GB একটি র্যাম। এবং এর মধ্যে যে প্রসেসরটি দেওয়া হয়েছে এটি হচ্ছে কোর i3 6 জেনারেশনের 3.70 গিগাহার্টসের একটি প্রসেসর দেওয়া হয়েছে। তো আমাদের কাছে 60 এবং 70 প্রসেসরে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আমরা ঈদ উপলক্ষে 16,500 টাকা আমরা এই প্যাকেজটি দিতেছি। আমরা এই প্যাকেজটি আগে ছিল 19,500 টাকা। তো ঈদ উপলক্ষে আমরা এই প্যাকেজটি কমিয়ে 16,500 টাকার মধ্যেই আমরা দিতেছি। তো আমি আবারও বলে দিচ্ছি এই পিসি প্যাকেজে কী প্রোডাক্ট আছে। এটি হচ্ছে নর্মাল কেচিং একটি থাকবে অ্যাপটেকের খুবই ভালো মানের, গেমিং পাওয়ার সাপ্লাই, ভালো মানের কুলিং ফ্যান, কোর i3 3.70 গিগাহার্টসের প্রসেসর। এটি হচ্ছে 6 জেনারেশনের 8GB DDR4 হিটসিংয়ের ভালো মানের র্যাম এবং 120GB ভালো মানের SSD দিয়ে এই প্যাকেজ পড়বে 16,500 টাকা।
তো আপনারা যারা ভাবতেছেন 500 GB বা 1 TB হার্ড ডিস্ক নেবেন, তো এর সাথে আরও 500 GB বা 1 TB হার্ড ডিস্কের প্রাইসটি অ্যাড হবে। তো আপনারা যারা ভাবতেছেন পার্সোনাল কাজের জন্য আপনারা বা নর্মালি এডিটিংয়ের কাজের জন্য বা দোকানের জন্য আপনারা ভালো মানের একটি পিসি নিতে চাচ্ছেন একবারে কম প্রাইসের মধ্যে, আপনারা আমাদের এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 16,500 টাকা দিয়ে। তো আমাদের এই ভিডিওটি আজকে যারা দেখতেছেন, যারা ভাবতেছেন এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনবেন, আমাদের আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই 1 বছর এবং 3 বছর 2 বছরের ওয়ারেন্টি থাকবে এবং আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা আরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে যারা পিসি সম্পর্কে জানতে চাচ্ছে বা যারা 16,500 টাকার ভিতরে কম্পিউটার কিনতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।